হ্যালো ফ্রেন্ডস, মাই নিউ চ্যানেল mampi.s। বন্ধুরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা কিসের। হ্যাঁ বন্ধুরা, আজ আমি ফ্লাওয়ার টি বানালাম। এখানে আমি 2 কাপের মতো জল নিয়েছি। জলটা গরম হতে দেব কিছুক্ষণ। এরপর আমি 12টার মতো অপরাজিতা ফুল নিয়েছি। এটা আমাদের গাছের টাটকা ফুল, তোমরা চাইলে শুকনো ফুলও দিতে পারো। এবার ফুলটাকে ভালোভাবে ফোটাতে হবে যাতে ফুলের কালারটা জলের মধ্যে মিশে যায়। পাশে পিসি সকালে ব্রেকফাস্ট বানাচ্ছে সবার জন্য। বন্ধুরা, রোজ সকালে তো আমরা গ্রিন টি, ব্ল্যাক টি, ব্ল্যাক কফি এইসবই খাই। তো আজ সবাই আমার কাছে ফ্লাওয়ার টি খেতে চেয়েছে, তাই আমি সবার জন্য বানালাম। আমিও কোনোদিনও খাইনি, তো ফার্স্ট টাইম বানাচ্ছে, ফার্স্ট টাইম খাবো। খুব সুন্দর একটা গ্রিন কালার এসছে। এখানে আমার এটা রেডি হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। এখানে আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি। একটা পাতিলেবু 4 টুকরো করে রেখে দিয়েছে। এক গ্লাস জলে আমি 2 টুকরো পাতিলেবুর রস মেশাবো। খুব সুন্দর একটা কালার আসছে। এখানে আমার কালারটা চলে এসেছে। এবার আমি 1 টিস্পুন সুগার দিয়ে দেব। 1 গ্লাস চায়ের জন্য 1 টিস্পুন সুগারই যথেষ্ট। এখানে আমি চিনি একটু বেশি পছন্দ করি, তাই আমি 2 টিস্পুন সুগার দিয়েছি। 2 টিস্পুন সুগার দেওয়ার কোনো দরকার নেই, 1 টিস্পুন দিলেই হবে। এখানে আমার ফ্লাওয়ার টি রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন।